যারা এই হাদিসটি শুনবেন ঈমান তাজা না হলে বলবেন অনেক সুন্দর একটি হাদিস। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কবরস্থানের পাশ দিয়ে যাওয়ার সময় 11 বার কুল হুয়াল্লাহু আহাদ অর্থাৎ সূরা ইখলাস পাঠ করে এবং এর সওয়াব মৃত ব্যক্তিদের আত্মায় বকশিয়ে দেয়, তবে সেই কবরস্থানে যতজন মৃত ব্যক্তি আছে আল্লাহ তাআলা পাঠকারীকে তাদের সমপরিমাণ সওয়াব দান করবেন। আর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আল্লাহ তাআলা সেই ব্যক্তির চেহারা উজ্জ্বল রাখুন এবং তাকে নিরাপদে রাখুন যে ব্যক্তি আমার কোনো হাদিস শুনল এবং তা সংরক্ষণ করল। আর ইসলামিক ভিডিও দেখতে ভালোবাসলে হালাল বাণী ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে